বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেন আছেন ফ্রেন্ডস? আশা করি ভালো আছেন। আয়া ভালো আছি। অনরাবা এম ডিসির ফারকানি আজিয়া অনারল্লা আরোগ্য প্রোডাক্ট যা বেশি মানুষে চিনে দে তাইব তো যারা নচিনে তারালা বলি আসলে আমি চেষ্টা করি তুয়াই দাবাইয়ের ভিতরে মানুষের হেলথ অল্লা যে জিনিস বালা বালা আছে জিনিস ওনারা দাহাই দন ইয়ান আরহাম। তো আজিয়া দিলা জিনিস অনারে দাহাই দিবলা আসছি যিবা অলরেডি আই বেশি বালা বেনিফিট পাই আর জানে যে বুঝতে মানুষের কোনো ডাক্তার কল কোনো ফসল লই রে এবার ব্যাপারে আই জানকারি লই এবার খুব ভালো জিনিস গত হালিয়া আর মালা এবার সিরাপ এবার অর্গানিক সিরাপ ডাক্তারের দোয়ানো তোফা শরবত তুলসী এবার নাম বলছে শরবত তুলসী 100 মিলিগ্রাম ইউনিনি ওষুধ এনে সাধারণভাবে স্বাভাবিকভাবে গিয়ে আর না পাইবান আনারা এবার কি হ অ্যালোপ্যাথি ওষুধ ন অ্যালোপ্যাথিক ওষুধ ন এই বললে ইউনানি ওষুধ আয়ুর্বেদির মতো ইয়া ইউনানি ওষুধ। সো এবার নাম হইলে শরবত তুলসী অথবা তুলসী সিরাপ। এবার কি রং হইলে এবার বললে হাঁসর সিরাপ বা হাঁসর সিরাপ হাঁসল্লা গত হালি আর মা হাঁসের সিনা জাম্মি কেউ ইয়াং হইরার আই বা নিলাম তো অনলাইনে তুম এটা 10,000 সচরাচর ডাক্তার দোয়ানোর মধ্যে মোটামুটি ফাজা তবে হার ডাক্তার দোয়ানোর মা ফাজা বুঝি বিশ্বাস নেই যেহেতু ইবা অ্যালোপ্যাথি ওষুধ নয় তাহলে অ্যালোপ্যাথি ওষুধ নয় তাহলে অ্যালোপ্যাথি ডাক্তার দোয়ানোর মা ফাজন না যখন দোয়ানো ফাজা বুঝি অনেক সম্ভাবনা কম হইলে চলে ফাজা মোটামুটি আয় আজিয়া বা রাস্তার বাড়ি দেড়ে একান দিন ডাক্তার দোয়ানো যা চাই দিয়ে এর ভিতর 3 ডাক্তার দোয়ানো চাই এর ভিতর একান দোয়ানো মা 500 আছে নিলা সিরাপ এবার নাম বলতে তুলসী সিরাপ আনার ইংলিশের ডাক দেখাই যারা বাংলা পরিণত জানান বাংলার ডাকছন তুলসী সিরাপ শরবত তুলসী এবার কি হাজ করিব হলে আগে সাধারণত আর মাল্লা আর মারা হাওয়াই এর বেনিফিট পাই দি হিয়াং হলে আর মা তু সিনার জামো গিল গই বা হাসানি মানে রাইতারে বইটা বুঝিলা হাসছে তো সিরে হিবা যাতে হাইয়ে আল্লাহ রহমতে একেবারে আর রাইতে রাইতে ভাত হলো গিয়ে হাসানি তো আজ শেষ নয় আজ হার 2 ফিজার হাই যত রাইতে রাইতে হাসানি নামে গিয়ে তো এইবার কার্যকারিতা চাইলাম আমার তো আর আইন আছে ঘরত তো ইনলা আবার আর এটা আনো ফুরিব ইনলা আর এটা আনো ফুরিবিন ডাক্তার দোকান থাকা তো আই আনি কি তো হন ইলা মানে সিনার প্রবলেম ধরুন ইনফ্লুয়েঞ্জার মতো বিয়ার মা যদি আর হাসাইয়ে আর তো আলাজ করা ফরত দইলে ফুয়াতি যদি দিয়া ফরত দইলে দি ফারি ফান আনি রেখে দেয় তো এবার হাজ গরি বুঝি কিয়র রং হইলে কার্যকারিতা হইলে সূক্ষ্ম কাশি উপশম করে ফুয়ানা হাঁস দিবা হাসি হাসি থাকে লেটকা নইয়ে হাসি না হাসি না ফুরে পরে সূক্ষ্ম হাসি দিবা ফুয়ানা হাঁস বলি হ ফুয়ানা হাঁস আল্লাহ ফায়দা করে বাদ গণকফ তরল অধিকতর তরল করে জিবা ঘন লেট্টো আছে হাসিলে এক কুয়ারে গাল ফুরাই লেট্টো আই ঘন এবারে হান্যা করি ফেলে এবার ঘন হইলে আর আল্লাহ ক্ষতি আছে তো এবার হান্যা করি ফেলে তারপর যে ধূমপান জনিত কাশি উপশম করে যারা সিগারেট হন বেরিয়ে হন সিগারেট সুড়া হনের জরিয়া হাঁসের দইলে ইয়ানরে কি করে ইয়ান মা ফায়দা করে তারপর যে সর্বঙ্গ প্রতিকার করে হনকের যদি গলা ভাঙি মাতি নাভারের গলা বগি গলা ভাঙি এক্ষেত্রে এবার বালা হাজ করে এবার এক মেড়া হাইলাম টেস্ট চাই বললা যেহেতু এবার কালার আর দিলে আর তুই ইয়ার দিলে বিকে লাগিয়ে এবারে হন ডাক্তার ওষুধের কালার আইলানো দেখি তো এবার কালার যাতে লাগে আই হাইসে আই মূল্য আগত আমি মরিয়াম হই আগত হাইসে এবার কালার ইনলা ফিরাই ফিরাস একেবারে গ্রিন কালার কালার যাতে দিলা আই মানে কি আই হাইসে হাই ওরে মোটামুটি 1 ঘন্টা পর্যন্ত আর গালো মাছ আসা শিল 1 ঘন্টা পর্যন্ত আর গালো মাছ আসা শিলিবে এনিলা গছিরা তো আর তো যদি এনিলা হই দিলা ফোনা হাঁস বা সিনা জামুগিওই ঠান্ডা লাগিও রে হাঁসানি বাদে সিগারেটের হাঁসানি বিড়ি সুঁড়া হওয়া দিয়ে সুঁড়াল্লা সুঁড়ার জরিয়া যদি হাঁসের দইলে যে এখনো হাঁসানিল্লা
গুড়া হইন্দর অথবা বুড়া মানুষের যে কোনো বয়সীর মানুষের যদি হাঁসের দলিয়ে অনরা আমি আগুয়া দেখা দিলাম জীবা বাসক সিরাপ বাসক পাতা সিরাপ বেশি বালা হাজ করে এবার তোনার বালা হাজ করে দেখিলাম দিবা বাসক সিরাপ ইবা 2 নম্বরত ফেলাই ইয়া ওনারা দাহাই দিয়া নম্বর বলি হই এই 1 নম্বর মা তুলসী সিরাপ ফেলাই 2 নম্বর মা বাসক সিরাপ বাসক পাতা মার খাইবা 2 নম্বরত 1 নম্বর মা দইলে তুলসী পাতা সিরাপ হইবা লিলা বালা হাজ করে ওনারা ফোনা হাসিল্লা হাইত পারন গণলেট লাহাইত পারন বা সিগারেট হন জরিয়া হাঁসের দলিয়া লাহাইত পারন তারপরে শ্বাসকষ্ট নিয়াস বাড়ি দলিয়া হাইত পারন তারপরে গলা ভাঙি গিয়ে দলিও ইবা হাই পারিবা এছাড়াও ওনারা সর্দি কাশি বা হুফিং কফ হাঁফানি শ্বাসকষ্ট ও ফুসফুসের দুর্বলতা ও ইনফ্লুয়েঞ্জা জনিত কাশি এটা জিন হয়ে বিয়ারামিন বেগুন লাহে পারিবা না সর্দি মানে ঠান্ডি হাসি হাসানি বা হইলে গলা বিষ তারপর হইলে কফ লেট্টোয়া তারপর হইলে হাঁফানি বেরিমা তারপর হইলে শ্বাসকষ্ট নিয়াস বাড়িওয়ালা তারপরে যারা তো ফেসর দুর্বলতা আছে ইতারা হাই পারিবা তারপর হইলে ওনারা ইনফ্লুয়েঞ্জা জনিত হাসা নিলা ঠান্ডার হাসা নিলা হাই পারিবা হাইবার নিয়ম অবশ্যই ওনারা যাতো কিনিবা তাতো বুঝার লেবা বয়স চাই রোগীর বয়স চাইরে জাতটো কিনিবা এবার হয়ে দিব তো আয়ন একবার হয়ে দি ডাক্তারের পরামর্শ ছাড়া আহেন এবার যে প্রাপ্তবয়স্ক যারা বয়স্ক মানুষ আছে ধরুন 15 বছরের উপরে বয়স্ক মানুষ আছে এই তারা আহে বোধে 4 সামিলে 2 সামিল অথবা এবার মেডা আছে মেডালে 2 মেডা ডেলি 2 হইতে 3 বার 2 বার 3 বার তো আর বিয়ারাম চাইর বিয়ারাম বেশি হলে 3 বার বিয়ারাম যদি মোটামুটি ভাবে হইলে ডেলি 2 বার আইনলা করে হাইবা আর যদি অপ্রাপ্তবয়স্ক হইলে মানে বয়স 16 হইলে 15 বছরের নিচে 2 বছরের উপরে বয়স্ক হইলে এক্ষেত্রে ওনারা 10 সামিশ গড়িয়রে ডেলি 2 থেকে 3 বার হাবাত পারো 5 বছর হইতে নিজের বন্ধরে 10 সামিশ এসামিশের তোমার এসামির লইরে 10 সামিশও ফুরানো আর এসামিশের 4 ভাগের 1 ভাগ এসামিশের কিনি করি ব্যাস গড়িয়রে 2 বছর হইতে 5 বছর যে বন্ধরে এনলা করে ডেলি 2 থেকে 3 বার হাবাত পারো বিয়ারাম চাইর বিয়ারাম বেশি হইলে 3 বার অবশ্যই সমলে 2 বার বড়া ফেরত তারপরে অনর যদি 5 বছরের উপরে ধরো 6-7 বছরের উপরে হইতে 15 বছর পর্যন্ত ওনারা 10 সামিশ করি ডেলি 2 থেকে 3 বার হাবাইতে পারো ডাক্তার বুঝা দিব ওনারে সো অবশ্যই এন্ডলা করিয়ারে ওনারা হাসানি যারা তো হাসলের দুঃখ পর এতারা এসে ব্যবহার করিবেন আই সাজেস্ট করি ওনারা এখন ইউনিয়ন কোম্পানি না ওনারা বালা দিয়ে হাদিদ দিয়ে ওনারা একবার ইউজ করলে বুঝি পারিবেন এবার কারামত এই বলছি ইউনানি ওষুধ হ্যাঁ এই বলছি ইউনানি ওষুধ এলোপ্যাথি নো আসলে ইউনানি আয়ুর্বেদি হোমিওপ্যাথি এর হদিন ওষুধ পাওয়া যায় জাদুর মতো হাজ করে দিলে ওষুধ জিন এলোপ্যাথি ওষুধ মা পানো এন্ডিলা হদিন জিনিস পাওয়া যায় সো আসিল আজির ভিডিও নেক্সট ভিডিও ফিজিন ওয়েট করেন নেক্সট ভিডিও মাদান আল্লাহ আর বালা কিছু লইরা বেলা চেষ্টা করি আল্লাহ দিয়ে হায়াতে রাখিলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।